অ্যামাজন রেন ফরেস্ট দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ানক। এর সৌন্দর্যের পাশাপাশি এখানে যে সমস্ত জীবজন্তু পাওয়া যায় সেটা দেখতে যতটা আকর্ষণ করে ততটাই বিষাক্ত হতে পারে। আপনি জানলে অবাক হবেন, অ্যামাজন রেন ফরেস্টকে যদি একটি দেশ হিসাবে ঘোষণা করা হয় তো এটি বিশ্বের 9তম সবচেয়ে বড় দেশ হবে। এই অ্যামাজন জঙ্গলই পৃথিবীর জন্য 20% অক্সিজেন সৃষ্টি করে। এর জন্য একে পৃথিবীর হৃৎপিণ্ড বলা হয়। অ্যামাজন জঙ্গল এতটাই ঘন যে এখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছাতে পারে না। এই অ্যামাজন জঙ্গলে থাকা অ্যানাকোন্ডা 30 থেকে 40 ফুট পর্যন্ত হতে পারে। আর এই জঙ্গলে একটি খতরনাক পিঁপড়ে পাওয়া যায় যা বুলেট অ্যান্ট নামে পরিচিত। এই পিঁপড়ে কামড়ালে বুলেটের মতো ব্যথার অনুভব হয়, আর এই কারণেই একে বুলেট অ্যান্ট বলা হয়। একই সাথে অ্যামাজন জঙ্গলে 120 প্রকারের বিষাক্ত ব্যাঙ পাওয়া যায়। এই ব্যাঙের বিষ এতটাই মারাত্মক হয় যে যাতে 10টি লোককে অনায়াসে মারতে পারে।